আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আনবক্সিং করতে যাচ্ছি আসুসের একটি মাদারবোর্ড, টাফ গেমিং মাদারবোর্ড B560M-E গেমিং। তো এই মাদারবোর্ডটা হচ্ছে মাইক্রো ATX মাদারবোর্ড। তো এটা আমরা আজকে আনবক্সিং করব, চলুন। তো প্রথমে এটাকে খুলবো। খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা মাদারবোর্ড রয়েছে। তো এটা আমরা সাইড করি, সুন্দরভাবে এটা বের করে ফেললাম। এটাকে সাইড করি, তারপরে আমরা যা করব এটাকে উঠিয়ে ফেলব, দেখব বাকি কি আছে এর ভিতরে। তো আমরা এটা উঠিয়ে ফেললাম। তারপরে ফার্স্টে আমরা দেখতে পারতেছি এটা বিল্ট ইন ওয়াইফাই নাই। তো বিল্ট ইন ওয়াইফাই না থাকার ফলে এখানে একটা কি বলে কেসিং দিয়ে দিছে। তো এই কেসিংয়ের মধ্যে M.2টা লাগবে, M.2 ওয়াইফাই যেটা আর কি। তো এটা আর কি এখানে কাজ করবে। তো এটা আমরা সাইডে রাখি। তারপরে এখানে দেখছেন দুইটা SATA কেবল আছে, তো এটাও সাইডে রেখে দিই। এটা হচ্ছে ব্যাক শেল কিংবা আইও শেল যেটাই বলেন। তো এটা দেওয়া আছে, এটাও সাইডে রাখি। তারপর দুইটা স্ক্রু দেওয়া আছে, হ্যাঁ স্ক্রুর সাথে নাট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার M.2 যে নাটটা আছে, M.2 নাট এখানে ডাবল দেওয়া আছে, দুইটা করে। তারপরে আপনারা দেখতে পাবেন আমরা এটি বের করে ফেলি, বের করে বক্সের উপর রাখি। তারপর একটা ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছেন, এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। তো কোনটা কীভাবে কাজ করবে এখানে দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তারপর একটা পাচ্ছেন হলো ইউজার গাইড। তো ইউজার গাইডটা অনেক কাজের, অনেক সময় অনেক কাজে লাগে। তো এটা আপনারা দেখে নিতে পারেন। তো আমি এটা রেখে দিচ্ছি। তারপরে আরেকটা এখানে দেখছেন টেকনিক আপডেট, তো এটা আপনি দেখে নিতে পারেন। তারপর আসতেছে হলো সার্টিফিকেট অফ রিলায়েবিলিটি, এখানে কিছু নাই, এটাও রেখে দিলাম। তারপরে এটা হচ্ছে মেন যে আকর্ষণ, টাফ গেমিংয়ের কিছু লোগো দেখতে পাচ্ছেন, কিছু স্টিকার আর কি। এগুলো আপনার করবে, গ্লো করবে লাইটের মধ্যে, হালকা এরকম লাইট লাগলে একটু গ্লো করে এটা। তো এটা আপনি উঠিয়ে আপনার ইচ্ছা মতো লাগাতে পারবেন। তো এটা রেখে দিলাম। তারপর একটা সিডি ড্রাইভার। তো এই ড্রাইভারটা আপনি আপডেট দিতে পারেন। বেশিরভাগ এখন কেউ এগুলো ইউজ করে না, কারণ আপনার অনলাইনে এই আপডেটগুলো পাওয়া যায়। তো এটা আমি সাইডে রেখে দিলাম। তারপর আসেন হলো আমাদের যে মেন বোর্ডটা, মেন বোর্ডের দিকে। তো এই হচ্ছে আমাদের মেন বোর্ডটা। মেন বোর্ডটাকে এবার বের করে ফেলি। এই হচ্ছে আমাদের মেন বোর্ড।